হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আবার নতুন করে আমি চলে আসছি। আমি মোহাম্মদ মেহেদি হাসান, আপনাদের সাথে এমসি সলিউশন বিডি ফেসবুক পেজ থেকে। সো আমরা একটা চমক দিতে আসছি আপনাদেরকে। আপনারা যারা লাইভটা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা লাইভটা একটু শেয়ার করে দেবেন, এবং আমার লাইট এবং সাউন্ড সম্পূর্ণ শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার, এটা আপনারা একটু আমাকে জানাবেন কমেন্টসে। আর একটা প্রোডাক্ট আমরা আনবক্সিং করবো এই মুহূর্তে, স্পেশাল একটা প্রোডাক্ট, যেটা আমরা 2022-এর আমরা, আপনারা যদি চান আমরা কিন্তু বলতে পারেন আসলে আমরা কি আনবক্সিং করছি। যদি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ইয়ারের M2 R256। আমি আবার বলছি, এটা হচ্ছে M2 R256। এটা আমরা অলরেডি আমাদের এমসি সলিউশন বিডি থেকে সেল হলো, যেটা আমরা আনবক্সিং করছি ফার্স্ট টাইম ইন বাংলাদেশ। সো আপনারা মনে রাখবেন যে আসলে এমসি সলিউশন আপনাদেরকে সবসময় সবার আগে যে কোনো প্রযুক্তিপূর্ণ প্রোডাক্ট, বিশেষ করে ল্যাপটপ, আপনারা চাই যে সবার আগে এবং রিজনেবল প্রাইসে ওয়ারেন্টি সাপোর্ট সহ আপনাদেরকে প্রোডাক্টটি প্রোভাইড করতে। সো আমরা কিন্তু সেই ধারাবাহিকতায় সবার আগে আমরা M2 Pro আনবক্সিং করেছিলাম, সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা M2 ইয়ার ওয়াও চলে আসছে গাইস, দেখতেই পাচ্ছেন। এটা 13.3, আগেটা কিন্তু 13.3 ছিল, এটা 13.6। এটা হচ্ছে এটা লুকটা অনেকটা 2021 সালে যে 14 ইঞ্চি M1 Pro যেটা চিপ দিয়ে আসছে ওটার মতো করছে, ওই শেপটা চলে আসছে। এবং এটা হচ্ছে এই শেপ। এটা এই পাশে হেডফোন জ্যাক রাখছে। পিছন সাইডটা কি করেছে একটু মইন দেখাও। হ্যাঁ, এটা যে এই পাশটা নিচে, যে আপনারা জানেন সবাই যে এয়ার আসলে ভেন্টিলেশন এয়ার নাই, এটাতে নাই। আর ওয়াও, এটা এই যে একটা ফাইন্ড আউট, এটা সুন্দর একটা পয়েন্ট, সেটা হচ্ছে এটা কিন্তু ম্যাক্সেভ চার্জার আর USB-C দুইটা আছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা গ্রে কালারটা আমরা সেল করেছি। এটা ম্যাক্সেভ চার্জার এবং USB-C দুইটা আছে। এটা হচ্ছে সামনের সাইডটা লুকটা, এবং পিছন সাইডটা একটু দেখাও মইন আমাদেরকে। এটা পিছন সাইডটা লাস্ট, এটা অনেকটা 2021 সালে যে 14 ইঞ্চি 16 ইঞ্চি যে মডেলগুলো আছে ওই ইয়াটা করেছে ম্যাক্সেভ চার্জার। কিন্তু এটা কিন্তু একদম স্লিম। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু স্লিম, এবং এটা কিন্তু এটার যে দুটা ফোল্ডিং সহকারে খুবই একদম স্লিম ল্যাপটপ। সো এমসি সলিউশন আপনাদের কিন্তু অলরেডি আনবক্সিং করে ফেলেছে, আজকে 1 ইউনিট সেল করে ফেলেছে, আমাদের কাছে কিন্তু রেডি স্টকে আছে। সো আপনারা যারা চাচ্ছিলেন, আমাদেরকে ফোন করেছিলেন, আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ দিয়েছিলেন, তারা কিন্তু চাইলে প্রোডাক্টগুলো এখন আপনারা চাইলে এমসি সলিউশন থেকে পারচেস করতে পারবেন। এটার ট্র্যাক প্যাডটা যদি দেখাই, ট্র্যাক প্যাডটা খুবই বড় আগেরগুলো থেকে, এবং এটা কিবোর্ডটা কিন্তু আগের মতোই রেখেছে। এখন আমরা যাব মূল আকর্ষণে, যেটা হচ্ছে এটা ডিসপ্লেটা। এটা হচ্ছে নজ ডিসপ্লে, আপনারা দেখতেই পাচ্ছেন 13.3 ইঞ্চি, এবং এটা হচ্ছে নজ ডিসপ্লে। এটা নজ ডিসপ্লে, এর তো বরাবর টাচ বার নাই, এটা টাচ আইডি আছে। এটা ডিসপ্লেটা আগের মতো রেখেছে। অনেকে চেঞ্জ আসছে বলতে হয়তো আপনারা কাছ থেকে দেখলে আরও সুন্দর করে বুঝতে পারবেন, দূর থেকে অথবা লাইভে দেখলে হয়তো আপনারা তেমন ক্লিয়ার হবেন না। সো আপনাদেরকে আমি এটা আনবক্সিং অলরেডি করে ফেলেছি আমাদের বসুন্ধরা সিটি থেকে, এবং আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি আমাদের লাইভের মাধ্যমে। তো আমাদের ম্যাকের প্রোডাক্ট কিন্তু চাইলে আপনি EMI-তে পারচেস করতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের এখানে আপনার ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভিজিট করে আপনার ঢাকা সিটিতে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা সিটির বাইরে যারা আছেন, আমাদের চিটাগাং একটা শোরুম আছে, ওখানেও চাইলে আপনারা ভিজিট করতে পারেন। বালি আর্কেড শপিং কমপ্লেক্স চক বাজারে ওখানে আছে। আর ঢাকা সিটিতে দুইটা আছে আপাতত। সো আপনাদের সবাইকে আমাদের ব্রাঞ্চগুলো ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আর আমি আমাদের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে লেভেল 5-এ, ব্লক হচ্ছে A, আর দোকান নাম্বার 86A86B। এটা আমরা এই মুহূর্তে সেট আপ করবো, স্টার্ট হয়ে গিয়েছে, সেট আপ করছি। তো বুঝতেই পারছেন যে আমাদের কাছে আসলে M2 ইয়ার, আপনারা যারা অনেকেই ওদের আগ্রহ হয়ে ফার্স্ট টাইম আনবক্সিং দেখতে চাচ্ছিলেন, সো আমরা করে ফেলেছি। আর আরেকটা ওই যে আমাদের হাতে দেখাচ্ছে একটা ভাইয়া, যেটা হচ্ছে যে M2 R256 রেডি স্টকে কিন্তু আছে, ঠিক আছে। আর পাশাপাশি হচ্ছে আমাদের কাছে M2 16256 কিন্তু রেডি স্টকে আছে। এটা হচ্ছে প্রো, এটা প্রো M2 16256 কিন্তু রেডি স্টকে আছে। সো আপনারা যারা চাচ্ছেন, আচ্ছা একটা ভাইয়া কমেন্টস করেছে, আমরা একটা কমেন্টস নেই। এটার প্রাইস, ভাইয়া প্রাইসটা হচ্ছে 1,43,000। আর আরেকটা ভাইয়া প্রাইস, হ্যাঁ প্রাইস আরও বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে mcsolution.com.bd। ওখানে গিয়ে আপনি ল্যাপটপের কলাম থেকে ম্যাকবুক ইয়ার M2 সিলেক্ট করলেই হচ্ছে প্রাইসটা জানতে পারবেন। আমাদেরকে পেজে মেসেজ দিতে পারেন, আমাদের হেল্পলাইন নাম্বারটা খোলা আছে, ওখানে ফোন করতে পারেন। আপনি যেভাবেই হোক আপনি প্রাইসটা জেনে নিতে পারবেন। আর শপে তো আমন্ত্রণ দিয়েই দিলাম আপনাদের সবাইকে আসার জন্য, ভিজিট করার জন্য। সো আপনারা যারা M2 ইয়ারের জন্য অপেক্ষা করছেন, সো অপেক্ষা না করে আপনারা যারা বেস ভেরিয়েন্টটা চান, বেস ভেরিয়েন্টটা নিতে পারেন। চাইলে আপনি 16GB দিয়ে 1 TB অথবা 24 দিয়ে জিবি দিয়ে 512GB 256GB এগুলো কিন্তু কাস্টমার চাইলে অর্ডার করতে পারেন। আমাদের এখানে রিজনেবল প্রাইসে সবগুলো অ্যাপেলের প্রোডাক্টে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সাপোর্ট পাবেন, যেটা কোনো শিপিং চার্জ লাগবে না, কোনো সার্ভিস চার্জ নেই। আমরা টোটালি ফ্রি অফ কস্টে আপনাকে একদম অ্যাপল কাস্টমার কেয়ার থেকে ওয়ারেন্টি ক্লেম করে দেবো। সো এটা আমাদের ছিল এখনকার এই মুহূর্তে আমাদের বসুন্ধরা থেকে লাইভ আপডেট। সো আমরা খুবই এক্সাইটেড আসলে যে আমরা এই মুহূর্তে এটা আমাদের বসুন্ধরা থেকে অলরেডি সেল করে ফেলেছি, আনবক্সিং করে ফেলেছি। সো আপনারা যারা চাচ্ছেন দ্রুত চলে আসুন, আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগে চলে আসুন, তাহলে আপনারা রেডি স্টক থেকে নিয়ে নিতে পারবেন।
আর যেহেতু ডলারের প্রাইস বাড়তেছে, প্রোডাক্টের প্রাইসও সেরকমভাবে বেড়ে যাচ্ছে, এটা আপনাদেরকে বলে রাখি আসলে। সো আপনারা সেভাবে সব কিছু রেডি থেকে সব কিছু নিয়ে ভিজিট করে, আমাদের শোরুমগুলো ভিজিট করে, আমাদের যারা সেলসে আছে তাদের সাথে কথা বলে আপনারা চাইলে সব কিছু নিয়ে একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো গাইস, লাইভটা আসলে শেষ করে দেবো। তো এটা আমরা এই মুহূর্তে আনবক্সিং করলাম এখান থেকে, আর আমরা লাইভটা শেষ করে দেবো। ও ভিতরে বক্সের কী কী আসছে একটু যদি দেখাইতে যাও একটু, আমরা শেয়ার একটু। হ্যাঁ, এটার কেবলটা যেটা, এটা কিন্তু আগের মতো না। এটার কেবলটা ম্যাক্সিভ চার্জার কেবল, USB-C টু ম্যাক্সিভ। আমি যদি যে আপনাদেরকে দেখাই USB-C টু ম্যাক্সিভ। আর অ্যাডাপ্টারটা দেখাও, অ্যাডাপ্টারটা কত ওয়াটের? এটার সাথে ম্যাকের সাথে আসলে বুঝলেন, এটা 30 ওয়াটের অ্যাডাপ্টার রাখছে, বাট এটাতে ম্যাক্সিভ চার্জারটা রাখছি। আপনারা অনেকেই যারা 2016-17 মডেলে ফিরে যেতে চান অ্যাপেলের, তারা কিন্তু ম্যাক্সিভ চার্জারটা অনেকেই চেয়েছিল। সো আগে অ্যাপেলে কিন্তু ফিরে গিয়েছে ম্যাক্সিভ চার্জার, এই বিশেষ করে এয়ারটাতে। সো আসলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইচপি ল্যাপটপ দেখান কিছু ভাই, এইচপি ল্যাপটপ দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে, ওখানে চাইলে আপনি ভিজিট করতে পারেন। আর ভাইয়া মোহাম্মদ বাইজিৎ ভাইয়া কমেন্টস করেছে 16/512 GB অ্যাভেলেবেল আর প্রাইস। ইয়ার 16/512 GB ভাইয়া অ্যাভেলেবেল না, এটা প্রি অর্ডার করতে হবে। প্রাইসটার জন্য আমাদেরকে ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদেরকে হেল্পলাইন নাম্বারে ফোন দিতে পারেন। সো আমাদের কাছে 16256 M2টা আছে, এটা হচ্ছে প্রোটা আর কি, এটা রেডি স্টকে আছে, এটা নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আসলে আমি লাইভটা শেষ করে দিব। আর এরকম চমক আর এরকম লাইভ, এরকম আনবক্সিং আপনারা যদি পেতে চান, তাহলে আমাদের এমসি সলিউশনের ফেসবুক পেজে লাইক দিয়ে ফলোইং দিয়ে রাখতে পারেন, তাহলে আমাদের সবসময় আপনাদের লাইভ আপডেটগুলো আপনাদের হোম পেজে চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আনবক্সিং করে ফেললাম আমরা M2 ইয়ার, বাংলাদেশে প্রথম। সো আশা করি আপনাদের কাছ থেকেও এরকম ফিডব্যাক পাবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।